ভোর থেকে সুনামগঞ্জের শাল্লা উপজেলার ছায়ার হাওরে পানি প্রবেশ করছে। এতে তলিয়েছে জমির ফসল। উপজেলার অন্যতম বৃহত্তম হাওর এটি। কৃষি বিভাগ বলছে, ছায়ার হাওরে ৪,৬৩৭ হেক্টর জমিতে ধান চাষ হয়েছে, যার অন্তত ৮০ ভাগ কাটা শেষ। তবে চাষিদের দাবি ৩০ ভাগের বেশি ধান কাটতে পারেননি তারা। যারারও ফাঁকছে অত পানির মাঝে মেশিনে কাটতে পারে না। এর বাদে আমরা বেশিরভাগ কৃষকের ৯০% কৃষকের ধান এখনো ফাঁকছে না। ধান অর্ধেকটি খাসা, আমরা এই ফসলও মানে কোনো উপার্জন পাইমু করি বুঝলাম না। এটা মানে মনটা একটা বুঝ দেওয়ার জন্য ধানগুলা খাটছে। আমরা তো সব শেষ, জমিন শেষ, আমরা অন্য অসহায়, অন্য আমরা কি করতে পারি। গত ২রা এপ্রিল থেকে এ পর্যন্ত সুনামগঞ্জের ৯ উপজেলায় অন্তত ২০টি হাওরের বাঁধ ভেঙে ফসল ডুবেছে। একের পর এক হাওর তলিয়ে যাওয়ায় আতঙ্কে আছে অন্য হাওরের চাষিরাও। কৃষি বিভাগ বলছে, দ্রুত ধান কাটতে জেলার বাইরে থেকে শ্রমিক আনা হচ্ছে। আমাদের নিজস্ব কম্বাইন্ড হারভেস্টার আছে ৪২০টি এবং অন্যান্য জেলা থেকে আরও ৮০টি কম্বাইন্ড হারভেস্টার, মোট ৫০০ কম্বাইন্ড হারভেস্টার আছে। এবং আমার সুনামগঞ্জ জেলায় শ্রমিকের কোনো সংকট নাই। এখানে আমার নিজস্ব শ্রমিক প্রায় ২,৭৫,০০০ এবং বাইরে থেকে ২০,০০০ বিভিন্ন জেলা থেকে আসে। অতএব আমরা তো ধানটা একদিনে পাকবে না, সময় লাগবে। অতএব আমাদের শ্রমিকের কোনো সংকট হবে না। আবহাওয়ার পূর্বাভাস বলছে, ভারতের বরাক উপত্যকায় আবারও বৃষ্টি হতে পারে। তার আগেই দ্রুত ধান কেটে আনার পরামর্শ দিচ্ছে জেলা প্রশাসন। মাছরাঙা নিউজ ডেস্ক।